হ্যালো ফ্রেন্ডস, আজকে আনবক্সিং করতে চলেছি একটা ওয়ার্লপুলের মাইক্রোওভেন। তো যারা ভাবছেন যে কীরকম মাইক্রোওভেন নিলে বেটার হবে, তো তাদের জন্য এই ভিডিওটা। দেখে নিন, মাইক্রোওভেনের কালারটাও খুব সুন্দর, আর মাইক্রোওভেনটা একটু ছোটোর মধ্যে বেশ ভালো। একটু হালকা ছোট আছে মাইক্রোওভেনটা, কিন্তু সলিড মাইক্রোওভেনটা। আচ্ছা, যাই হোক, এর মধ্যে আপনারা পেয়ে যাবেন কনভেকশন গ্রিল, দুটোই পাবেন। মাইক্রো তো থাকছেই। আর এর মডেল নাম্বারটা আমি জানিয়ে রাখছি, 50051 এই মডেল। এর দাম পড়ছে আপনার 8,400 টাকা, এরকম দাম পড়ছে। তো দেখে নিন, আমি মডেল নাম্বারটা আপনাদের দেখিয়ে দিচ্ছি।